আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এক হতভাগিনী মায়ের মারা যাওয়ার আগে তার একমাত্র ছেলের কাছে রেখে যাওয়া একটি চিঠি পড়ে শোনাব। চিঠিতে লেখা ছিল, খোকা, এই চিঠি যখন তোর হাতে পড়বে তখন আমি তোর কাছ থেকে অনেক দূরে চলে যাব, যেখান থেকে কেউ কোনোদিন আর ফিরে আসে না। খোকা, তোর অনেক কথাই মনে নেই, তাই এই চিঠিতে লিখে গেলাম তোর মনে না থাকা সেই কথাগুলো। তুই যখন ছোট্ট ছিলি একবার তোর জ্বর এসেছিল, আমি 3 রাত ঘুমোতে পারিনি, তোকে বুকে নিয়ে বসেছিলাম, কারণ তোকে বিছানায় শোয়ালেই তুই কেঁদে উঠতি। তোর বাবা আমাকে বলেছিল তোকে শুয়ে রাখতে, কিন্তু আমি পারিনি, সেজন্যে আমাকে অনেক কথা শুনিয়েছিল তোর বাবা। তোকে যখন রাতে বিছানায় শোয়াতাম, তুই প্রস্রাব করে বারবার বিছানা ভিজিয়ে ফেলতি, তখন আমি তোকে আবার শুকনো জায়গায় শোয়াতাম আর আমি প্রস্রাবের ভেজা জায়গায় শুয়ে থাকতাম। তোর বাবা যখন মারা গেল তখন অনেক কষ্টে আমাকে সংসারটা চালাতে হয়েছিল। একটা ডিম ভেজে 2 টুকরো করে তোকে 2 বেলায় দিতাম। এমনও দিন গেছে শুধু লবণ দিয়ে ভাত খেয়েছি আমি, কিন্তু তোকে বুঝতে দেইনি আমি। একদিন রান্না করার মতো কোনো চাল ছিল না ঘরে, তখন কোনো উপায় না দেখে এক বাড়িতে কাজ করে কিছু চাল এনে ভাত রেঁধে খাইয়েছিলাম তোকে। হয়তো তুই ভুলে গেছিস, যখন তোর SSC পরীক্ষার ফি দিতে পারছিলাম না, তখন তোর বাবার দেয়া শেষ স্মৃতিটুকু আমার নাকফুলটা বিক্রি করে দিয়েছিলাম। আরও অনেক কথা আছে যা লিখতে গেলে হয়তো খাতাটাই শেষ হয়ে যাবে, কিন্তু লেখা শেষ হবে না। ভাবছিস এত কথা তোকে কেন লিখে গেলাম? খোকা, তুই বড় হয়ে একটা ভালো চাকরি পেলি, এর কিছুদিন পর বিয়ে করলি, তখন আমি তোদের নিয়ে ভালোই ছিলাম, মনে আছে খোকা? একদিন ঘর থেকে কিছু টাকা চুরি হয়েছিল, সেদিন তুই আমাকে জিজ্ঞেস করেছিলি আমি তোর টাকার ব্যাপারে কিছু জানি কি না। তুই আমাকে সরাসরি কিছু না বললেও আমি বুঝতে পেরেছিলাম তুই আমাকে চোর ভেবেছিলি। এর কিছুদিন পর তুই আমাকে চোরের অপবাদ দিয়ে অন্য একটি ঘরে রেখে আসলি। খোকা, আমার সেই ঘরটিতে থাকতে অনেক ভয় করতো, কারণ ঘরটি তোদের কাছ থেকে অনেক দূরে ছিল। খোকা, তোকে একদিন বলেও ছিলাম আমার একা একা থাকতে ভয় লাগে, তুই বলেছিলি মরণ আসলে যে কোনো জায়গায় আসবে। আমার হাঁটুর ব্যথাটা বেড়ে গিয়েছিল, তাই তোকে বলেছিলাম খোকা আমাকে কিছু ওষুধ এনে দিবি, তুই বলেছিলি এই বয়সে ওষুধ খাওয়া লাগে না, এমনি এমনি ঠিক হয়ে যাবে। খোকা, বিছানা থেকে উঠতে পারতাম না, শরীরে ফোসকা পড়ে গিয়েছিল, শরীর থেকে পচা গন্ধ আসত, কতদিন যে স্নান করিনি তা ঠিক করে বলতে পারবো না। খোকা, তোর ঘরটা ছিল আমার ঘর থেকে অনেক দূরে, কখন যে আসিস আর কখন চলে যাস আমি কিছুই বুঝতে পারতাম না, তবুও পথের দিকে তাকিয়ে থাকতাম। খোকা, তুই যখন ছোট ছিলি আমি খেতে বসলে তোকে কোলে নিয়ে খেতে বসতাম, তবুও কখনো তোকে চোখের আড়াল হতে দিতাম না। খোকা, যখন তুই আমার কোলে পায়খানা করে দিতি, তোর পায়খানা পরিষ্কার করতে আমার একটু ঘৃণা লাগতো না, কিন্তু তুই যখন আমার কাছে আসতি তখন তুই নাকে রুমাল দিয়ে আসতি। কেন রে খোকা, আমার শরীর দিয়ে গন্ধ আসত বলে? এক কাপড়ে আমাকে কত মাস যে থাকতে হয়েছে তা আমি ঠিক করে বলতে পারবো না রে খোকা। তুই যখন অনেকদিন পর একবার আমাকে দেখতে এসেছিলি, আমার খুব ইচ্ছে হয়েছিল তোকে একটু বুকে জড়িয়ে ধরি, কিন্তু খোকা পারিনি তোকে বুকে জড়িয়ে ধরতে, কারণ আমার শরীরে তো অনেক ময়লা ছিল, তাতে যদি তোর দামি শার্ট প্যান্ট নষ্ট হয়ে যায় এই ভয়তে তোকে বুকে জড়িয়ে ধরতে পারিনি রে খোকা। খোকা, কখনো আমাকে একবারও জিজ্ঞেস করিসনি, মা তোমার কিছু খেতে মন চায়, খাওয়ার কথা থাক, কতদিন যে তোর মুখে মা ডাক শুনিনি,
তাও ঠিক বলতে পারবো না রে খোকা। আমার কি অপরাধ ছিল বলতে পারবি, যে আমাকে তোর কাছ থেকে অনেক দূরে সরে রাখলি? খোকা তুই বলতে পারতি না আমাকে তোর কাছে রাখতে? খোকা তুই কি বলতে পারতি না আমাকে একটা কাপড় কিনে দিতে? খোকা তুই কি বলতে পারতি না আমাকে একজন ডাক্তার দেখাতে? আমাকে একটা ডাক্তার দেখালে হয়তো এই পৃথিবীতে আরো কিছুদিন থাকতে পারতাম। খোকা কোনো মা তার সন্তানের কাছে পেট ভরে খেতে চায় না, শুধু মন ভরে মা ডাক শুনতে চায়, যা তুই কখনোই বুঝতে চাসনি। খোকা তোকে একটি শেষ অনুরোধ করছি, আমার এই চিঠিটা তোর সন্তানদের পড়ে শোনাবি, কারণ তুই বৃদ্ধ হলে তোর সাথে তোর সন্তানেরা যাতে এরকমটি আর না করে। ভালো থাকিস খোকা, ইতি তোর মা। বিনা দোষে মাকে কেন করলি অপমান? বিনা দোষে মাকে কেন করলি অপমান? মায়ের কোমল প্রাণ ভাঙলি রে সন্তান। দামি আরো মায়ের চোখের জল, ছায়ার যে শীতল আরো মায়ের আঁচল। হীরার যে দামি আরো মায়ের চোখের জল, ছায়ার যে শীতল আরো মায়ের আঁচল। দশ মাস দশ দিন ধরে গর্ভেতে যে দেস্থান, সেই মায়ের বিনা দোষে করলি অপমান। সেই মায়ের বিনা দোষে করলি অপমান। মায়ের কোমল প্রাণ ভাঙলি রে সন্তান। এক জনমি শোধ হবে না মায়ের দুধের চরণ তলে, স্বর্গ মেলে জানিস চিরদিন। এক জনমি শোধ হবে না
মায়ের দুধের নীল চারণ তালে স্বর্গ মেলে জানিস চিরদিন মা হলো রে মা হলো তোরে দুনিয়ায় খোদার দেয়া সেরাদান সেই মায়ের বিনা দোষে করলি অপমান সেই মায়ের বিনা দোষে করলি অপমান মায়ের কোমল প্রাণ ভাঙলি রে সন্তান মায়ের কোমল প্রাণ ভাঙলি রে সন্তান বিনা দোষে মাকে কেন করলি অপমান বিনা দোষে মাকে কেন করলি অপমান মায়ের কোমল প্রাণ ভাঙলি রে সন্তান